ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আছি কমলাপুর রেল স্টেশন, কারণ আজকে আমরা ভ্রমণ করব রাজশাহী এক্সপ্রেস ট্রেনে, যেটা কিনা আপনারা অবশ্যই জানেন। আজ শুক্রবার, ঘড়িতে প্রায় এখন সময় 1টা। তো সেই ক্ষেত্রে অন্য দিনের তুলনায় আজকে যাত্রী চাপ একটু বেশি। তো আমরা আমাদের টিকিট কালেক্ট করে এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। একটি ভিডিওতে আমাদের সকলের সামনে আসলাম। আজকে আমরা আছি কমলাপুর থেকে একটা শর্ট যাত্রা করব রাজশাহী এক্সপ্রেস ট্রেনের একটি ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারব যতটুকু পারি। আমরা এখন অবস্থান করছি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু একদম এখন দুপুরবেলা, এই সময় মোটামুটি যাত্রী চাপ একটু কম থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরোপুরি ফাঁকাই বলা যায়। আর আমরা আমাদের টিকিট কাটলাম, আমরা এখান থেকে মির্জাপুরে টিকিট কাটছি, কিন্তু আমরা যাব জয়দেবপুরে ভাড়া কিন্তু 20 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে 3 নম্বর প্ল্যাটফর্মে ওখানে একটি ট্রেনের যাত্রী তারা নেমে কাউন্টার অভিমুখী হয়ে তারা স্টেশন ত্যাগ করতেছে। তো আমরা অবশ্যই 2 নম্বর লাইনে আসবে না, আমাদের প্ল্যাটফর্ম 6 লেখা আছে, আমরা সেখানে যাব একটু পরে। সেখান থেকে আমাদের ট্রেনে উঠতে হবে। এখন আমাদের সামনে আছে রংপুর এক্সপ্রেস, যেটি কিনা ঢাকা থেকে রংপুর যাতায়াত করে। সো এই ট্রেনটি একটু পরেই এখান থেকে স্টেশন ত্যাগ করবে। এখন ঘড়িতে কাটা প্রায় বেলা 2:30টার মতো। তো আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। তো আমাদের রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যে আমাদের লাইনে প্রবেশ করবে। এই তো 5 নম্বর রাজশাহী এক্সপ্রেস মেল ট্রেনটি, বা যাকে কমিউটার ট্রেন বলা হয়, সেটি লাইনে প্রবেশ করলো। আর আপনারা দেখতে পাচ্ছেন লাল পরিহিত যারা আছে তারা হলো কুলি। তারা তাদের মালামাল বা যাত্রীদের মালামাল বহনের জন্য বিভিন্ন বগির সামনে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমার কাছে ব্যাপারটা একটু হলে ভালো লাগছে, কারণ সবাই শৃঙ্খলাবদ্ধভাবেই তারা তাদের কাজটুকু মেনটেন করতেছে। এখন আপনাদেরকে যদি এই ট্রেনের ভাড়া সম্পর্কে কিছু আইডিয়া দিই, সেক্ষেত্রে এটাই বলবো, মূলত আন্তনগর ট্রেনের চাইতে অনেক কম খরচে মেল ট্রেনগুলোতে ভ্রমণ করা যায়। সেক্ষেত্রে আপনি প্রায় অর্ধেক খরচে আপনি রাজশাহী বা বিভিন্ন গন্তব্যে পৌঁছাতে পারবেন। ট্রেনটি কমিউটার ট্রেন বা মেল ট্রেন হওয়াতে এর বগির সংখ্যা খুবই কম। এখানে কোচ সংখ্যা মূলত 5টি মনে হয় ছিল সর্বমোট। তো আমরা যাত্রা করব খ বগিতে। তো আমরা অলরেডি উঠে গেছি। আর সেই সাথে এখানে ইঞ্জিন ঘোরানো হচ্ছে, যে 6513 ইঞ্জিনটা আসছে সেটি চেঞ্জ করে অন্য একটা ইঞ্জিন দেওয়া হবে, কারণ এটি অলরেডি রাজশাহী থেকে আসছে। আপনারা মোটামুটি সবাই জানেন কমিউটার ট্রেনগুলোতে বা মেল ট্রেনগুলোতে মূলত শোভন শ্রেণী হয়ে থাকে। তো আমাদের সিটও ছিল শোভন। তো এই ট্রেনের 5টি শোভন কোচের পাশাপাশি এখানে একটি পাওয়ার কারও ছিল। তো যাত্রী চাপ আজকে এখান থেকে একটু কম, কিন্তু জয়দেবপুর বা বিমানবন্দর হয়ে গেলে আরও যাত্রী রাজশাহীর উদ্দেশ্যে আরও বেশি হয়। সকল অভিজ্ঞতার জন্য টয়লেট ব্যবস্থাটা দেখাতে চাইছিলাম, বাট টয়লেট বন্ধ থাকার কারণে বা ভিতরে মানুষ থাকার জন্য দেখাতে পারলাম না। বাট এটা খুব বেশি ভালো না, এটা আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। তো আমরা কোচ থেকে নামার পর আপনাদের ইঞ্জিনটা দেখাবো। এই ইঞ্জিনটা মূলত চেঞ্জ হয়ে আসছে, যেটি কিনা লোকো 6509। এটা একটি ব্রডকেস লোকোমোটিভ।
প্রায় 1.5 ঘন্টা লেটে আসার পর এখানে আরও 30-40 মিনিট থাকার পর ট্রেনটি প্রায় 2 ঘন্টা বিলম্বে কমলাপুর রেলওয়ে স্টেশন ত্যাগ করলো। সেই সাথে আপনারা পাশে দেখতে পাচ্ছেন সিল্ক সিটি এক্সপ্রেস, যেটি কিনা রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা হতে। এটার টাইম 3টা, এটাও অলরেডি বিলম্ব আছে, একটু পরে এটা এখান থেকে ছেড়ে যাবে। এই রাজশাহী কমিউটার ট্রেনটির কোন কোন গন্তব্যস্থল হয়ে রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ পৌঁছাবে সে সম্পর্কে আপনাদের একটি সংক্ষিপ্ত ধারণা দিব। তার মধ্যে উল্লেখযোগ্য স্টেশনগুলো হলো ঢাকা কমলাপুর বিমানবন্দর রেলওয়ে স্টেশন, টঙ্গী জংশন, যদিপুর জংশন, মির্জাপুর রেলওয়ে স্টেশন, টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু পূর্ব, শহীদ মনসুর আলী, চামতৈল, উল্লাপাড়া, ঈশ্বরদী বাইপাস, আব্দুলপুর, সওদহ, রাজশাহী কোর্ট, কাকনহাট, আমনুরা এবং চাঁপাইনবাবগঞ্জ। কমলাপুর থেকে ছেড়ে আসা প্রায় 10-15 মিনিট পরে আমরা চলে আসছি তেজগাঁও রেলওয়ে স্টেশন। এখানে মূলত অত যাত্রী চাপ আজকে ছিল না। এখানে 2 মিনিটের একটি যাত্রা বিরতি হবে এবং তারপর আবার ট্রেনটি তার গন্তব্যস্থলের দিকে যাত্রা শুরু করবে। আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা অবশ্যই জানেন এরকম যাত্রা সময়কালে বিভিন্ন রকম মানুষ দেখা যায়। ঠিক তেমনি আমার সামনে ছিল এই মানুষটা, তিনি তার বই নিয়ে ব্যস্ত ছিলেন। অতএব এই মুহূর্তে আমরা অতিক্রম করছি ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। বাংলাদেশ থেকে যে কয়টি আন্তর্জাতিক রেল যেমন মিতালি এক্সপ্রেস বা মৈত্রী এক্সপ্রেস ভারতে যায়, সবগুলো ট্রেনে এখান থেকে যায় এবং ইমিগ্রেশন প্রক্রিয়া এখান থেকে সম্পূর্ণ হয়। রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি তুরন্ত গতিতে ছুটতে চলে আসলো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখান থেকে মূলত একটু যাত্রী চাপ বাড়ে, কারণ জয়দেবপুর আর এই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এখান থেকে পর্যাপ্ত পরিমাণে অনেক যাত্রী পাওয়া যায়। সেক্ষেত্রে এখানে বছরের 12 মাসই এখানে মোটামুটি যাত্রী চাপ থাকে। আর সেই সাথে আপনারা এখন দেখতেই পাচ্ছেন মূলত আগের থেকে যাত্রী চাপ বেড়ে গেছে। এখন মূলত অনেক স্ট্যান্ডিং যাত্রী এখানে দেখা যাবে। তো এখানে প্রায় 5-6 মিনিট বিরতিতে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন ত্যাগ করলো রাজশাহী কমিউটার ট্রেনটি। টঙ্গী রেলওয়ে স্টেশন ঢাকা বিমানবন্দর হতে বেশি দূরত্ব না হওয়াতেই 5 মিনিট পরেই আমরা চলে আসলাম টঙ্গী স্টেশন। এখানে 2 মিনিটের যাত্রা বিরতি হবে এবং তারপর ট্রেনটি ছেড়ে যাবে। ইউটিউবার আমি আমার ভ্রমণের অভিজ্ঞতা থেকে যেখানে যাতায়াত করার চেষ্টা করি না কেন, আমি সবার আগে প্রায়োরিটি দিই এই ট্রেন জার্নিটাকে। কারণ আমার কাছে সবচাইতে কমফোর্টেবল এবং অনেক কিছু জানা শেখার জন্য, বিভিন্ন পরিবেশগতভাবে উপভোগ করার জন্য আমি সবচেয়ে এই ট্রেন ভ্রমণটাই উপভোগ করি। এবং সেই সাথে আমার অভিজ্ঞতাগুলো চেষ্টা করতেছি আপনাদের সকলের মাঝে তুলে ধরার জন্য। প্রায় 1 ঘন্টা পরে আমরা চলে আসলাম যদিপুর রেলওয়ে স্টেশনে। তো আজকে আমি মূলত রাজশাহী যাচ্ছি না, তো আমার ইচ্ছা ছিল রাজশাহী মেল ট্রেন নিয়ে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য।
কারণ আমি ইউটিউবগুলোতে প্রায় অনেক জায়গাতে দেখেছি এই রাজশাহী মেল সম্পর্কে তেমন কোনো ভিডিও নেই। তো আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে আমার অভিজ্ঞতাটুকু তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আগামীতে আমি চেষ্টা করব ঢাকা টু রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত সম্পূর্ণ এই ট্রেনটির একটি ফুল ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই ভালো লাগলে আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আগামীতে যাতে আপনাদেরকে ভালো কিছু আরও ভিডিও উপহার দিতে পারি সেই দোয়া করে বা আশা করে আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।